দই, দই ভেটকি যাই বলুন না কেন। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল রোজ অ্যান্ড জ্যাক। তো সবাইকে আজকে ভিডিও শুরুতেই বলি হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। 75 হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আজকে আমরা সেলিব্রেশন করছি। তো এই সেলিব্রেশনে খাওয়া হবে না তা কি শুধু হয়? তো আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটাও হলো দই ভেটকি। ভেটকি রেসিপিটা কীভাবে করছি আপনাদের সাথে চটপট শেয়ার করে রেসিপিটা। ওকে, সো লেটস স্টার্ট দ্য রেসিপি। আমি পেস্ট করে নিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, টমেটো, চারমগজ, পোস্ত, দেখুন পোস্ত একটু বেশি দিচ্ছি, আর দেব কাজু। এবার এইগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। বাদাম, পোস্ত, চারমগজ আর কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা একটু বানিয়ে আমি বাটিতে রেখে দিলাম। একটু রসুন, একটু আদা আর একটু পেঁয়াজ, এই মশলাটাও একটু করে নেব। আদার পেস্ট দেখুন বাটিতে ঢেলে নিলাম। ও মেনলি দই, যেহেতু আমার লাগছে দই ভেটকি করবো তাই দইয়ের জলটাও দিয়ে দিলাম। ওকে, দই ভেটকি রেসিপি স্টার্ট করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে, বলো। সাদা তেল কড়াইতে দিয়ে দিলাম আমি। সানফ্লাওয়ার অয়েল হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিই। ফিশ ফিশ ফিশ, আই লাভ। তারপর সেটা যদি আবার হয় ভেটকি, তাহলে তো কোনো কথাই নেই। চলো মাছগুলো হোক। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে বলে আমি উল্টে দিয়েছি। এরকম একটু অল্প লাল লাল করেই ভাজবো। ওকে, দিচ্ছি ফোড়ন, এলাচ, লবঙ্গ আর ডালচিনি। 1 চামচ। 1 চামচ না, হাফ চামচ। ওকে, সরি। হেভি স্মেল বেরিয়েছে। দিয়ে দেবো এবার পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন বাটাটা। একটু কষিয়ে নেব। বেশ স্মেলও বেরিয়েছে, বেশ ভালো একটা। খুব সুন্দর। ওকে, 1 চামচ জিরে আর 1 চামচ ধনে, একটু মিক্সড করে নেব। এই মশলাটা আমি দিয়ে দেবো দই ভেটকিতে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে আর ধনের পেস্ট, যেটা আপনাদেরকে দেখানো হয়েছিল একটু আগে। এটাও ভালো করে কষিয়ে নেব। দিয়ে ভালো করে
মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব কাজু, 4 মগজ বাটা আর পোস্ত, টমেটো পেস্ট আর কাঁচা লঙ্কা। এটাও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কি সুন্দর এসছে কালারটা, দেখুন এখনই জাস্ট কালারটা দেখুন, বেশ কি সুন্দর এসছে। এটাও ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি লাঞ্চটা আজকে জাস্ট জমে যাবে। দইটাকেও একটু নাড়িয়ে নেব ভালো করে, একটু কষিয়ে নিতে হবে। কালারটা যা এসছে না, স্মেলটাও যা বেরোচ্ছে। ডিমে আজে কষিয়ে নেবেন, খুব ভালো হয় তাতে, এবং ভীষণ লোভনীয় হয় কিন্তু। ঠিক আছে, এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। জমে যাবে, জীবন আছে যতদিন, খেয়ে যাব ততদিন। অসাধারণ অসাধারণ, বেশ একটা ক্রিমি টেক্সচার, এখনই দেখে বুঝতে পারছি। খাইনি, প্রথমেই তো কথাই তো আছে, পেলে দর্শনদারি ফির গুণ বিচারি। ও হো হো, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, অল্প দইয়ের ওই জলটাই দিয়ে দিলাম আমি। আপনারা ভাববেন না দুধ দিলাম। ওকে ফ্রেন্ডস, আপনাদের কাছে আবার একটু রিকোয়েস্ট করছি, যারা আমার ভিডিওগুলো দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করুন, একটু শেয়ার করুন, কমেন্ট করুন এবং প্লিজ একটু সাবস্ক্রাইব করুন। তাহলেই তো আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসার উৎসাহ পাই, কি তাই তো? প্লিজ একটু সাবস্ক্রাইব করুন, প্লিজ একটু সাপোর্ট করুন, যেহেতু আমাদের একটু নতুন চ্যানেল। ওকে, এবার এটা ফুটবে তাই তো? হ্যাঁ, একটা মাছ এবং ডিশটা খুবই আমার ফেভারিট। জাস্ট হেভেন। চিনিটা না দিলেই নয়, কারণ দই আছে তো, একটু চিনি দিলে ব্যালেন্স হবে, সুন্দর একটা টেস্ট আসবে। স্বাধীনতা দিবস, ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল দই ভেটকি অথবা ভেটকি দই, যেটাই আপনারা বলেন না কেন, প্লিজ রেসিপিটা বাড়িতে ট্রাই করুন এবং কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তো একবার ডাইরেক্ট প্লেটিংয়ে আপনাদেরকে শো করছি। তো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছে আজকের লাঞ্চের স্পেশাল মেনু, ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল দই ভেটকি।